হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। এখন শীতকাল, আর শীতকাল মানে তো জমিয়ে খাওয়া দাওয়া আনন্দ মজা থাকে আমাদের প্রচুর। আর এই শীতের সন্ধ্যায় যদি বানিয়ে ফেলা যায় ম্যাগি আর চিজ দিয়ে ম্যাগি চিজ পকোড়া, তাহলে কিন্তু শীতের সন্ধ্যাটা অনেক বেশি জমজমাট হয়ে ওঠে। তো আমিও এই শীতের সন্ধ্যাটাকে জমজমাট করে তোলার জন্য বানিয়ে ফেলেছিলাম আজকে ম্যাগি চিজ পকোড়া। তার জন্য আমি একটি পাত্রে ভালোভাবে ম্যাগিটাকে সেদ্ধ করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, সামান্য পরিমাণে লবণ, একটু লঙ্কার গুঁড়ো, আর অবশ্যই এর মধ্যে অ্যাড করেছিলাম ম্যাগি মশলা আর একটু কর্নফ্লাওয়ারও। তারপর এটাকে ভালোভাবে মেখে এটাকে এক সাইডে রেখে দিতে হবে। তারপর এটাকে একটা বলের শেপ করে এর মধ্যে একটা করে চিজ কিউব অ্যাড করে এটাকে রেখে দিতে হবে। তারপর একটি পাত্রে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার, একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে ফেলতে হবে। তারপর ওই ম্যাগি বলগুলোকে এই ব্যাটারে চুবিয়ে তারপর এটাকে কিছুটা ক্রাশড ম্যাগির মধ্যে কোট করে নিতে হবে। তারপর ফ্রাইং প্যানে তেল গরম করে তার মধ্যে একটা একটা করে ম্যাগি চিজ বলগুলোকে ছেড়ে দিতে হবে। দিয়ে এটাকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। তারপর রেডি আমাদের ম্যাগি চিজ পকোড়া। তোমাদের রেসিপিটি কেমন